গাভী ডেলিভারি আসলে একটা সহজ কাজ যদিও, কিন্তু যদি বাচ্চা যদি নর্মালি আসে তাহলে অনেক সহজেই ডেলিভারি করা যায় বা সহজে সমাধান হয়ে যায়, বাচ্চাও সুস্থ থাকে। কিন্তু সমস্যা বাধে তখন যখন বাচ্চাটা উল্টোভাবে আসে বা একটা পা আসলে পুরোটা ভিতরে দিয়ে আবার দুটো পা এনে মাথায় এনে ডেলিভারি করতে হয়। অনেক সময় বাচ্চা বড় হয়ে যায়, গাভী ক্যালসিয়াম কম থাকে, এজন্য বাচ্চা বেঁধে যায়, অনেক জোরাজুরি করে জবরদস্তি করে বাচ্চা ডেলিভারি করতে হয়। এবং যদি বাচ্চা উল্টো আসে, সব থেকে বড় কথা উল্টো আসলে যে কোনো ডাক্তার বা যে কেউ সাজেস্ট করে যে উল্টোভাবেই বের করে দাও, কিন্তু উল্টোভাবে কখনোই বের করা ঠিক না। কারণ উল্টোভাবে বের করলে বাচ্চার অনেক সময় ক্ষতি হয়, বাচ্চার থেকে মায়ের ক্ষতি হয় বেশি। কিন্তু আমাদের এটা খুব ভালোভাবে মনে করতে হবে যে বাচ্চাটা ভিতরে মানে ঘুরাইয়া তারপর ডেলিভারি করতে হবে। বাচ্চাটা ভিতরে ঘুরাইয়া যদি ডেলিভারি করা হয় তাহলে কখনোই খুব একটা সমস্যা হয় না, বা একটু কষ্ট হলেও বাচ্চাটা নর্মালি আসে এবং বাচ্চার কোনো ক্ষতি হয় না। দেখেন এখানে 3-4 জন 5 জন করে ধরে জোর করে যদি ডেলিভারি করা হয় যদিও, কিন্তু আসলে এতে কোনো সমস্যা হয় না, এটা আসলে নর্মাল। এবং সবসময় বাচ্চা ডেলিভারি করার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে বাচ্চা যত জোরাজুরি করে বা ডেলিভারি করা হোক না কেন, বাচ্চা নর্মালি আসে এবং স্বাভাবিক অবস্থায় যেন সুস্থ থাকে বা ওর হাত পা ভেঙে না যায়। অনেক সময় টানাটানির সময় হাত পা ভেঙে যেতে পারে, এটা ভালোভাবে খেয়াল করতে হবে। সবসময় সুতির কাপড় দিয়ে বেঁধে, সুতির কাপড় ভিজিয়ে বেঁধে যদি ডেলিভারি করা হয় স্বাভাবিক অবস্থায় খুব ভালো হয়। এরপর দেখা যায় যে অনেক সময় ডেলিভারির পর গাভী দাঁড়ায় না, গাভী অনেক সময় শুয়ে থাকে। এটা ঠিক না, গাভীকে দাঁড় করিয়ে দিতে দেওয়া উচিত। এবং কারণ হচ্ছে গাভী যদি না দাঁড়ায় তাহলে অনেক সময় দেখা যায় যে ভিতর থেকে জরায়ু ফুল বেরোয় আসতে পারে, এবং এটা খুব বিপজ্জনক বা খুব মানে রিস্কি কাজ, বা একটা ক্ষতি হয়ে যায়। এর জন্য বাচ্চা ডেলিভারির পর অবশ্যই গাভীরে দাঁড় করাই দেওয়া উচিত এবং বাচ্চারা সম্পূর্ণ মোছাইয়া গাভীর সামনে দেওয়া উচিত, যে গাভী চেটে বাকিটা পরিষ্কার করে দেয়। এবং বাচ্চার শ্বাস প্রশ্বাস কেমন আছে সেটা দেখা উচিত। বা যদি কম থাকে বা শ্বাস নিতে দেরি হয় তাহলে অবশ্যই শ্বাস মানে কৃত্রিমভাবে মুখ দিয়ে শ্বাস দেওয়া যায় বা দেওয়া ঠিক। কারণ অনেক সময় দেখা যায় বাছুর অনেক জোর জবরদস্তি বা কঠিনভাবে অনেক শক্ত ডেলিভারি করলে অনেক সময় বাচ্চা দুর্বল হয়ে যায়। বাচ্চা যখন দুর্বল হয়ে যায় তখন সেটা মানে খুবই কষ্টের হয়, অনেক সময় শ্বাস ফিরাইতে পারে না। এই জন্য কৃত্রিমভাবে শ্বাস দিলেও তাহলে এটা ফিরাইতে পারে বা এটা নিয়ে কোনো সমস্যা হয় না, পরে ঠিক হয়ে যায়। কিন্তু এটা আমাদের দেখতে হয় বা আমাদের দেখে খেয়াল রেখে তারপর চলতে হয় বাচ্চার কোনো সমস্যা আছে নাকি। এবং বাচ্চা জন্মের পর অবশ্যই গরু দোয়াইয়া বাচ্চার দুধ খাওয়ানো উচিত। গরম দুধ যত দ্রুত খাওয়া যাবে বাচ্চা তত দ্রুত মানে সুস্থ হয়ে যাবে বা বাচ্চা দাঁড়াতে পারবে বা বাচ্চার ভিতর গরম হয়ে যাবে। তবে অবশ্যই শীতকালে এখন যদি গাভী বাচ্চা প্রসব করে অবশ্যই আগুন জ্বালিয়ে আগুনের সেক দেওয়া উচিত বা আগুনের একটু গরম তাপ দেওয়া উচিত। তাপ দিলে গাভী প্লাস বাচ্চা দুটোই গরম থাকে, কারণ কোনো সময় জন্মটা শীত থাকে এবং গাভী বাচ্চা দেওয়ার পরে অনেক ঠান্ডা লাগে, গাভীর অনেক সময় কাঁপুনি উঠে যায়। তো সেক্ষেত্রে হালকা একটু আগুন জ্বালায় তার উপর মনে করেন সালা গরম করে যদি গায়ে দেওয়া হয় তাহলে সেটা গরম থাকে বা ভালো বা গাভীরও ভালো লাগে, বাচ্চারও ভালো লাগে। তারপর আবার একটা সালা গরম করে দেওয়া যায়, দিয়া সালা গরম করে সেটা গায়ে দেওয়া যায়। তারপর একটু উষ্ণ গরম পানি গাভীরে খেতে দেওয়া যায়, একটু উষ্ণ গরম পানি একটু লবণ দিয়ে। তবে হ্যাঁ, গাভী বাচ্চা প্রসবের পর অবশ্যই গাভীরে ক্যালসিয়াম দেওয়া উচিত বা ক্যালসিয়াম জাতীয় খাবার দেওয়া উচিত। সেটা করলে হয় কি, গাভীর যে ক্যালসিয়ামটা ফল্ট করে সেটা রিকভারি হয়ে যায়। আর যদি গাভীরে বাচ্চা পেটে থাকা অবস্থায় ক্যালসিয়াম খাওয়ানো হয় তাহলে কোনো সমস্যা থাকে না যদিও, কারণ তাহলে তার ক্যালসিয়াম সম্পূর্ণ আছে শরীরে। তো বাচ্চারে যত দ্রুত দুধ খাওয়ানো যায় বাচ্চা দ্রুত সুস্থ হয়। এবং অবশ্যই দুধ খাওয়ানো যদি সম্ভব হয় গরুর বাট থেকে, অথবা বাচ্চা মানে গরু থেকে দুধ দহন করে তারপর বাচ্চার এভাবে খাওয়ানো যায়। এখন যে যেভাবে সুবিধা হয় বা যার যেভাবে ভালো লাগে
তবে বাচ্চারা যত দ্রুত শুকানো যায় তত ভালো, এবং বাচ্চার নাভিতে সবসময় নাভির দিকে খেয়াল রাখা উচিত। কারণ দেখা যায় অনেক সময় নাভিতে এখন ঘা হয়, নাভি পাকে, পুজ হয়, এটা বর্তমানে খুব মারাত্মক একটা সমস্যা। তাই অবশ্যই নাভিতে সবসময় সেফটি রাখতে হবে, নাভিতে সবসময় বায়োডিন লাগিয়ে রাখতে হবে, বা নাভিতে কোনো পয়জন না পড়ে এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং গাভীর যেন ম্যাস্টাইটিস না হয়, সেজন্য গাভীর ওলানে দুধ রাখা যাবে না। এবং দোয়ানোর পরে অবশ্যই ওলান ভালো করে ধুয়ে দিতে হবে। বা দেখা যায় সবসময় ঘর সবসময় ফ্লোর সার্ফ দিয়ে পরিষ্কার পানিতে মিশিয়ে ধুয়ে রাখা যায়। তারপর ওলানে যদি বিশেষ কোনো সমস্যা মনে হয়, সাথে সাথে একটু সাধারণ ট্রিটমেন্ট, যেমন সরিষার তেল আর কর্পূর মিশিয়ে যদি দেওয়া হয়, ওলানে মালিশ করা হয়, তাহলে ওলানের ছোটোখাটো সমস্যা সব সমাধান হয়ে যায়। এই জন্য, এবং সবসময় গাভী দোয়ানোর পরে অবশ্যই গাভীর শুইতে দেওয়া যাবে না, তাহলে ম্যাস্টাইটিসের সংখ্যা বাড়ে। গাভী দাঁড়ায় থাকলে ম্যাস্টাইটিসের সংখ্যা কম।